আই এম মেরাজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো বন্ধুরা, আবার আমি একটা বাংলা গানের লিসন নিয়ে ফিরে চলে এলাম। আজকে যে গানটি তোমাদেরকে শেখাবো, গানটি খুব সুন্দর গান একটি। তো গানটির নাম হলো বন্ধু আমার রাতেরও আকাশ। হ্যাঁ, দুদিন আগে রিলিজ হয়েছে। ইগল মিউজিক টিম গানটি রিলিজ করেছে। হ্যাঁ, সাদমান পাপ্পু গানটি গিয়েছে। তো চলো, কোনো টাইম ওয়েস্ট না করে আমরা গানটির কোয়ার্ডস অ্যান্ড টাইম প্যাটার্ন দেখে নিই। মেরা গিটার চ্যানেল কো সার্চ কিজিয়ে এন্ড ইস লাল সাবস্ক্রাইব বটন কো ক্লিক কিজিয়ে এন্ড ইস বেল আইকন কো দবাইয়ে। মেরা গিটার কে জুড়ে সব ভিডিও সবসে পেহলে দেখনে কে লিয়ে। তো বন্ধুরা, এই গানটির অরিজিনাল স্কেল হলো বি মাইনার স্কেল। তো আমি খুব ইজি করি বিগিনার্সদের জন্য, বিকজ আমার যত সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে বেশিরভাগ বিগিনার্স আছে। হ্যাঁ, তো আমি বিগিনার্সদের জন্যই কোয়ার্ডটা বলে দিচ্ছি। হ্যাঁ, আর যারা মানে সুপার বিগিনার্স আছো, তারা আমার ডিসক্রিপশানে মানে অরিজিনাল কোয়ার্ডগুলো দেখে নিও। তো বন্ধুরা, বি মাইনার স্কেলে গানটি আছে। তো তোমরা বার ধরতে পারবে না, তার জন্য ক্যাপো, হ্যাঁ ক্যাপো বসিয়ে দাও সেকেন্ড ফ্রেটে, ক্যাপো অন সেকেন্ড ফ্রেট। তো কোয়ার্ড আমাদের হবে ফার্স্ট কোয়ার্ড এ মাইনার। তো বন্ধুরা, এ মাইনার যারা দেখতে পাচ্ছ না, এখানে ডায়াগ্রাম আছে, দেখতে থাকো অ্যান্ড ফলো করতে থাকবা। যখনই আমি কোয়ার্ড চেঞ্জ করবো, ডায়াগ্রাম চেঞ্জ হয়ে যাবে। তো ফার্স্ট কোয়ার্ড এ মাইনার, সেকেন্ড কোয়ার্ড জি মেজার, দেখে নাও বন্ধুরা ডায়াগ্রাম, অ্যান্ড থার্ড কোয়ার্ড এফ মেজার। যারা বাদ ধরতে পারো না, তারা অল্টারনেট এফ মেজার কোয়ার্ডটা দেখে নাও, অল্টারনেট কোয়ার্ড। হ্যাঁ, সিম্পলি এফ মেজার। হ্যাঁ, তো এই তিনটি কোয়ার্ড ইউজ হয়েছে। তো ফার্স্ট কোয়ার্ড আর একবার বলে দিচ্ছি, ফার্স্ট কোয়ার্ড এ মাইনার, সেকেন্ড কোয়ার্ড জি মেজার, অ্যান্ড থার্ড কোয়ার্ড এফ মেজার। তো বন্ধুরা, চলো গানটির স্টাইম প্যাটার্ন আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমরা দুটো স্টাইম প্যাটার্ন বলবো। হ্যাঁ, যেটা তুমি, তোমাকে ভালো লাগে সেটা তুমি ইচ্ছে মতো করবা। তো এখানে দেখে নাও, খুব ইজি স্টাইম প্যাটার্ন। আমরা প্রথম স্টাইম প্যাটার্ন, হ্যাঁ, ডাউন আপ চাক আপ, ডাউন আপ চাক আপ। তো স্লো করে বলছি, ডাউন আপ চাক আপ, ডাউন আপ চাক আপ, ডাউন আপ চাক আপ। তো বন্ধুরা, আমার অপরাধী গানটিতে যে স্টামিং দুটো আছে, সেই স্টামিং দুটো হ্যাঁ ভালোভাবে দেখে নিও। হ্যাঁ, তো প্রথম স্টামিং প্যাটার্ন খুব স্লোভাবে বলছি, বিগনার্সটা দেখে নাও, ডাউন আপ চাক আপ, হ্যাঁ ডাউন আপ চাক আপ, ডাউন আপ চাক আপ। তো বন্ধুরা, যারা স্টামিং প্যাটার্ন, হ্যাঁ এই স্টামিং প্যাটার্নটা বুঝতে পারছো না, তারা আমার একটা স্টামিং প্যাটার্ন লিসেন আছে, ওইটাতে শিখে নিও। আর আমরা সেকেন্ড স্টামিং প্যাটার্নটা দেখে নাও গাইস। খুব ইজি স্টামিং প্যাটার্ন, খুব বিগনার্সদের জন্য খুব ইজি গাইস। তো সেকেন্ড স্টামিং প্যাটার্ন দেখে নাও, এখানে ডায়াগ্রাম, ডাউন ডাউন আপ ডাউন আপ, ডাউন ডাউন আপ ডাউন আপ, ডাউন ডাউন আপ ডাউন আপ। তো স্লো করে বলছি, প্রথম ডাউন, তারপরে ডাউন আপ ডাউন আপ একসঙ্গে, আবার ডাউন ডাউন আপ ডাউন আপ, ডাউন ডাউন আপ ডাউন আপ, ডাউন ডাউন আপ ডাউন আপ। তো প্রথমে স্লো করে প্র্যাকটিস করবা এইভাবে, ডাউন ডাউন আপ ডাউন আপ, ডাউন ডাউন আপ ডাউন আপ, তারপরে স্পিড বাড়িয়ে দেবা। এইভাবে কিছুক্ষণ প্র্যাকটিস করবা, 10-15 মিনিট হয়ে যাবে, নেভার গিভ আপ বন্ধুরা, হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গানটি প্লে করছি। হ্যাঁ, কোয়ার্ড প্রোগ্রেসিভ দেখে নেবা। হ্যাঁ, এখানে কোয়ার্ডসের ডায়াগ্রাম থাকবে আর এখানে স্টামিং প্যাটার্নের ডায়াগ্রাম। তো ভালোভাবে ফলো করবা। আর বন্ধুরা, সরি আমি ফুল লিরিক্সটা জানি না, তার জন্য আমি খানিকটা প্লে করব। তো কোয়ার্ড প্রোগ্রেসিভ ভালোভাবে দেখে নিও। তো বন্ধুরা, এইভাবে কোয়ার্ড প্রোগ্রেসিভ চলবে। তো ভালোভাবে, হ্যাঁ দেখে নিও, ভালোভাবে প্র্যাকটিস করে নিও। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আমি হেল্প করে থাকি, তো প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দেওয়া। হ্যাঁ, লাইক করলে আমি বুঝতে পারি তোমাদেরকে কোয়ার্ডটা হেল্প করতে পারছি। হ্যাঁ, আর কিছু প্রবলেম হলে কমেন্ট করে দিও, আমি তোমাদের পাশে আছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, তোমার ভিডিও রাইট সাইডে
একটা লাল সাবস্ক্রাইবার বাটন আছে ওইটা প্রেস করে দিও, আর পাশে একটা বেল আইকন উঠে যাবে সঙ্গে সঙ্গে ওটাও প্রেস করে দিও। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করলে কী হয়, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়, আর জলদি করে তোমরা যেন শিখে যাও। তো প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। তো আজ পর্যন্ত এটাই থাক, টাটা, টেক কেয়ার। গাইজ, ইস লাল সাবস্ক্রাইব বটন কো ক্লিক কিজিয়ে অ্যান্ড ইস বেল আইকন কো দবাইয়ে অ্যান্ড লাইক করনা মত ভুলিয়ে মেরা গিটার সে জুড়ি সব ভিডিও সবসে পেহলে দেখনে কে লিয়ে।